বাসক পাতাকে 15 থেকে 20টা বাসক পাতা তুলে নিয়ে আসতে হবে সর্দি কাশির জন্য। অথবা এগুলোকে নিয়ে এবার রানিং ওয়াটারে অল্প অল্প করে ভালো করে ধুয়ে নিতে হবে, নয়তো ধুলো কোনো আছে সেগুলো কেটে চলে যাবে। এই জন্য ভালো করে আগে ধুতে হবে। একটা ভালো করে ঘষে ঘষে দিতে হবে। এরকম 15-16টা পাতা হবে, ভালো করে ধুয়ে তারপরে মিক্সিতে দেওয়া হবে একটু পরে। এইভাবে আস্তে আস্তে টুকরো টুকরো করে নিতে হবে পাতাগুলোকে, তাহলে মিক্সিতে দিতে সুবিধে হবে। রসটা ঠিক এতে কিছু দাও নাকি না ডাইরেক্ট খাই এটা? এবার এইভাবে খেয়ে নিতে হবে। একটু তেতো ভাব থাকবে, তুমি খেয়ে নিতে হবে। সর্দি কাশির জন্য খুবই ভালো। জল দিয়ে গুলিয়ে এটা খেয়ে নিতে হবে, হালকা একটু তেতো ভাব থাকবে কিন্তু খেতে ভালো লাগবে। বাকস পাতা জলের মধ্যে সেদ্ধ করা হয়েছে, 10 থেকে 15টা দিতে পারবেন। দিয়ে ওই জলটা বেশ গরম করতে হবে। এই জলে যদি 4 থেকে 5 দিন যদি স্নান করা যায় সর্দি কাশি সেরে যাবে সম্পূর্ণরূপে। এটাকে আবার মিক্সিতেও আপনি দিয়ে একটু কুচো কুচো করে কেটে মিক্সিতে দিয়ে অল্প জল দিয়ে দেবেন, সেটি বারে বারে একদম ওই অবস্থায় খেয়ে নিতে হবে, তাহলেও আপনার সর্দি কাশি সারবে। আর স্নান করলেও অনেক সর্দি কাশি আর নেমে যাবে, এটা সেরে যায় খুব ভালো মতো। বালতিতে এটা ঢালা হবে, এরপরে ঢেলে উষ্ণ জলের সাথে সাধারণ জল মিশিয়ে স্নান করতে হবে। বাসক পাতাকে এইভাবে আস্তে আস্তে ফুটিয়ে নিতে হবে। এটাকে মিক্সিতে প্রথমে দেওয়া হয়েছিল, তারপর আস্তে আস্তে ফুটিয়ে নিয়ে এটি একটি বড় ছাঁকনিতে ছেঁকে নিয়ে বালতিতে অল্প পরিমাণ জল মিশিয়ে দেখে নিতে হবে জলটা কতটা গরম। সেই জলে আস্তে আস্তে স্নান করলে সর্দি কাশি থেকে আপনি মুক্তি পাবেন। এইভাবে দিতে হবে গরম জলটা ঢেলে ছাঁকনির মধ্যে, এবার মিশিয়ে স্নান করতে হবে।